মর্নিং ফ্রেন্ডস, আমার বড় এখনো গুড মর্নিং হয়নি। হ্যালো, গুড মর্নিং। 8:30 বেজে গেছে, এই যে দেখো রুম থেকে দেখা যাচ্ছে, মানে স্নোটা দেখতেই এত ভালো লাগছে। তো এখানে আমাদের মতো আরেকটা জিনিস আছে, আমাদের ওখানে যেমন সারাক্ষণ ধরে কা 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 শুরু হয়, এখানেও অন্ধকার থাকতে থাকতে এই কাকগুলো ডাকতে শুরু করে দিয়েছে। দেখো এতক্ষণ মানে পুরো প্রায় মানে অন্ধকার অন্ধকার ছিল, সাডেনলি আর এদিকটা দেখো, তা ব্যালকনি দিয়ে ভিউটা, আমরা জাস্ট বেরোবো, এই যে পুরো লেয়ারটা পড়ে আছে। বারান্দায় দাঁড়ানো যাচ্ছে না, এতটাই ঠান্ডা, মানে অসাধারণ ভিউ। বাবু দাঁড়ো, দেখি বরকে ডাকি আসে কিনা। আসো, মানে এখান থেকে রিফ্লেকশনে দেখো কি দারুণ লাগছে। হ্যাঁ, পুরো পুরো লেয়ার পড়ে আছে একটা। এরপর আমরা যাবো আজকে এখানকার লোকাল সাইট সিন দেখতে। তোমরা সাথে থাকবে, দেখাবো আমরা যেখানে যেখানে যাচ্ছি, আবার সেম ভাবে তোমাদেরকেও দেখাবো, তোমরাও দেখো কেমন লাগছে বলো। মর্নিং ফ্রেন্ডস, এই আমরা রুম থেকে বেরোলাম মানালি থেকে। তো আজকে আমাদের ভিজিট হচ্ছে ওয়াটার ট্রেন, সোলাং ভ্যালি, শিশু মানে ওই স্নো পয়েন্ট ভিজিট করবো আজকে আমরা। এর জন্য আজকে স্পেশাল প্রিপারেশন, যা সোয়েটার, গ্লাভস, টুপি টুপি যা ডাবল ডাবল ছিল সব পরে চলে এসেছি, যেন কতটা ঠান্ডা লাগবে। রুম থেকে যখন বরফ দেখা যাচ্ছে তাই আগে চলো গিয়ে দেখি। গ্লাসটা পরে ঢোকাইনি, হাতটা আমার এতটা বড় না। যেটা আমাদের গাড়ির থেকে ভিউ যেটা দেখা যাচ্ছে, যেটা আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছিল ভিউটা, দেখো বাইরের ভিউ দেখো, আর নিচে রাস্তাটা যেটা দিয়ে কালকে আমরা এখানটা এলাম। বরফ দেখতে পাচ্ছ আশা করি। অটল টানেল যে জায়গাটা, ওটা তো অ্যারাউন্ড তোমার খুব বেশি বছর হয়নি, মানে 3-4 বছর হয়েছে। তার আগে ওই জায়গাটার নাম ছিল ধানদির। আর এই যেখান থেকে দেখো বিয়াস রিভার ফ্লো করছে, এই যেটা বিয়াস রিভার, এই ব্রিজটা করে ওই গাড়িগুলো যেত, এখন তো রাস্তা মেইন রোড করার পর বা ঘুরে যাচ্ছে। দেখো সামনে ভিউটা দেখো, রিভার ব্যাংকটা এই অবস্থা শুকিয়ে গিয়ে দেখো, এই যে রিভারটা, এটা পুরোটাই বিয়াস রিভার। ये कभी भरता नहीं है भैया? भर गया था जी, तभी इतना फैल गया है। अभी 2011 में फैल गया था ये। अच्छा। पेट्रोल पंप को भी साथ ले गया था। हाँ। गायब कर दिया था पेट्रोल। यहाँ भी पेट्रोल पंप था पहले। আগে এটা এত ব্রড ছিল না, 2011 এটা এতটা ব্রড হয়ে গেছে, এখানে একটা পেট্রোল পাম্প ছিল ওটাকে নিয়ে চলে গেছে নিজের সাথে। সোলাং ভ্যালি 7 কিলোমিটার অটল 90 ঠান্ডা জায়গা,
पतला है बहुत। जनवरी से गर्मी शुरू मिलेगा। एक टाइम ऐसा आ जाता है कि मनाली तक फ्लो हो जाता है पूरा बर्फ का, पूरा बर्फ 3-4 फुट बर्फ मनाली तक ही पहुंच जाती है, फिर इधर तो कोई आता ही नहीं है। नहीं जनवरी में रास्ता में एकदम स्नो दिखेगा। हाँ जी, गाड़ी से आगे नहीं जाएगी, नहीं बंद हो जाता है रास्ता। तब तो अटल टनल ये सब जाने का व्यवस्था नहीं रहेगा सोलंग वैली। रास्ते खुलते हैं फिर उसके बाद जाते हैं, जब रास्ते क्लियर करती है गवर्नमेंट। कब से बंद रहती है? बस जैसे जितनी बर्फ पड़े पहले देखते हैं, 2-4 दिन कितनी पड़ती रहती है, फिर उसके बाद खोलते हैं रास्ते। तब तो यही टाइम वेस्ट है, क्योंकि इसमें बर्फ भी मिलेगा और अटल टनल ये सब भी देखने मिल जाएगा। अभी तो ज्यादा स्नो पड़ी नहीं है। পাতাগুলো সব ঝরে গেছে। ये नाशपाती का पेड़ है, ये वाला जिस सूख गया है। इस तरफ नाशपाती का नाशपाती। हाँ, और अब हम पहुंच गए सोलंग वैली। ये सोलंग वैली है। आपने वो टैंगो चार्ली मूवी देखी थी? टैंगो हाँ, उस पे एक ब्रिज के ऊपर अजय देवगन को जिसमें गोली लगती, गोली लगती है। वो ब्रिज यही है, अब दिखाता हूँ। अब तो रास्ता बहुत चेंज हो गया ना, पहले रास्ता यहाँ से नीचे नीचे से हुआ करता था और इस जिप्सी के पीछे से जाकर उस ब्रिज से निकलता था रास्ता, उस ब्रिज से निकलता था। हाँ, ये था रास्ता, पुराना रास्ता परे से होकर। अभी नया रास्ता कर दिया ना, उसको बोलते हैं टैंगो चार्ली ब्रिज। और जो पुराना ब्रिज है उस सर जो दिख रहा है वो है टैंगो चार्ली ब्रिज ना, जहाँ पर वो टैंगो चार्ली शूटिंग हुआ था। और अजय देवगन को गोली इसी ब्रिज के ऊपर लगी है। टैंगो चार्ली मूवी थे अजय देवगन की जो गोली लगी वो टच है ब्रिज का, एकदम शूटिंग हुआ था। इसका नाम तब से पड़ गया टैंगो चार्ली ब्रिज। देखो एप्पल के छोटे छोटे ट्री लगाए हुए हैं। हाँ, बहुत सारे ट्री है एप्पल के। जूता रहता है आपका? हाँ जी, जब पहाड़ में चढ़ते हैं चप्पल में चले जाते हैं। लेकिन अभी ऊपर क्या कहते हैं, मतलब कि जहाँ पर ग्राउंड है ना वो अलग है, वहाँ पर पैराग्लाइडिंग ग्राउंड है। इधर से सोलंग वैली स्टार्ट हो रहा है। हाँ जी, ये सोलंग वैली छोटे छोटे जैसे वो क्रिसमस ट्री होते हैं वो बने देवदार। देवदार सोलंग गांव वो है, ये सोलंग वैली ना। और गांव जो हो रहा है जो अपना विलेज विलेज देख छोटे छोटे सोलंग विलेज यहाँ पर एक्टिविटी हो रही है यहीं पर। लैंग्वेज समझने की कोशिश कर रहे हैं, डिफरेंट है। हम जा रहे हो क्या बोलते इधर के लैंग्वेज भैया? जाइछे जाइछे। ये सोलंग वैली है, यहाँ पर पैराग्लाइडिंग कराते हैं। ये पैराग्लाइडिंग ग्राउंड है, यहाँ पर पैराग्लाइडिंग। हाँ, पैराग्लाइडिंग की को जाबे? हाँ, वो दिन जीप लाइनिंग आगे भाई लग शुरू था, पर ठीक हो गया शुरू भाई था ना। अभी चाह रहे अटल टनल का घर। ये टच है सोलंग विलेज, इतना छोटा ही विलेज है सोलंग। हाँ जी, तो इटू के सोलंग विलेज।
दिन ठंडा और भी जीव के पर रह गया। बारिश तो 2-3 दिन में हो जाएगी। हाँ जी अरे भाई इधर कितनी एक बार वेदर बिल्कुल ठंडा हो जाएगा ना, माइनस टेम्परेचर हो जाता है। हाँ। फिर बर्फ पड़ती है तो बारिश ही जम के बर्फ हो जाएगी। हाँ जी टेम्परेचर इतना डाउन हो जाएगा, हल्की सी बारिश होगी अभी तो। हाँ जी हाँ जी ये एरिया में भालू भी रहता है, स्नो लेपर्ड तब बोले कि आ जाता है घर तक भी आ जाता है। देखो ना ये जंगल है ये गांव है, यहाँ तक आसानी से आ जाता है पशुओं के लिए, डॉगीज के लिए, बकरी वगैरह भेड़ इनको ले जाता है। इंसान के ऊपर ये लोग अटैक करता है ना? बहुत कम देखा है जी, जैसे कभी यहाँ से जा रहे होंगे ना और सामने स्नो लेपर्ड होगा, अकेला आदमी होगा तो कह सकता हूँ कि कर देगा अटैक। हाँ। बट 2-3 लोग होंगे ना तो खुद ही पहले ही रास्ता छोड़ देता है, पहले ही छुप जाता है वो। यहाँ पर बादल फटा था अभी कुछ समय पहले ना, कुछ सालों पहले। हाँ। जब फ्लड आया था जब 16 उसमें व्यास नदी में फ्लड आया था तो 2011 में। हाँ जी जी यहाँ पर बादल फटा था। आ। अभी दिखाऊंगा मैं आपको जहाँ पर बादल फटा था ना वहाँ से पेड़ ही पेड़ नीचे बोलूँ ना कि 2011 ब्यास नदीटा ब्रॉड हुए चौड़ा हुए তো এখানটাই বরফ ফেটেছিল, বরফ বলছি ক্লাউড, ক্লাউড ফাটাতে জল পরে এই জলেই ওটা চড়া হয়ে গেছে, ফ্লোটা বেড়ে গেছে। রাস্তা কিছু জায়গায় বরফ জমে আছে, দাদা এই যে দেখো এখানে দেখো নিচে দেখো এগুলো সব আইস, এগুলো সব আইস। এক মিনিট রুকি আগে মে এক মিনিট রুকি সামনে দিকে ওখানে শর্টকাট যদি উপরের দিকে উঠে যাই আমরা চলে চলে তাহলে রতন পাস চলে যাবো, যেহেতু একটা রাস্তা করা আছে হেঁটে যাওয়ার জন্য। সামনে যে রাস্তাটা উপরে দিয়ে যাচ্ছে এই রাস্তাটা, আর এই ব্রিজটা যেটা করে যাচ্ছি এটার নাম হচ্ছে ধান্দি ব্রিজ। अटल टनल ऐसे पहाड़ के ऊपर तो देखने को मिल जाएगी अटल टनल से परे भी, बट वो नदी से उस तरफ होगी, व्यू आएगा बहुत अच्छा, व्यू तो बहुत अच्छा आएगा। किचू पीके पीके बरफ बेसी देखो আর কিছু কিছু পিকে একটু বরফ কম। এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার তোমার অটল টানেলের ওদিকে। बॉर्डर लाइन है ना सारी, बॉर्डर के लिए रास्ता है। सर चूलो सब इधर का रास्ता है। अटल टनल घुस गए ना हम लोग? नहीं नहीं लगभग घुस गए। हाँ जी वैसे तो आ गए, यहाँ से आगे भी 2 किलोमीटर और है। ये सब टूरिस्ट कार ही आ रहा है पीछे। हाँ जी बहुत सब के लाचे ना देखते दारुण लगते हैं।
নিচে টাটা ট্রেনে ঢুকছি। ভিডিও চালাও না, ওরম ভাবে রেখো না। দেখো কোনো ওভারটেকিং অ্যালাউ না, আর কোনো কেউ দাঁড়িয়ে যে ফটো তুলবে সেটা অ্যালাউ না। লেকিন ইদাম রোকা হই হ্যায় উল্টি করছে ওভারটেকিং। নো ওভারটেকিং প্রপারলি লেখা আছে, ম্যাডাম ফিক্সড লেন। ই কিতনা লম্বা হ্যায় ভাইয়া? 9 কিলোমিটার। 9 কিলোমিটার জি। ই কাহা সে নিকলতা হ্যায়? ইয়ে ইয়াহা সে শিশু নিকলেগা লাহোল স্পিতি। एक डिस्ट्रिक्ट को दूसरे डिस्ट्रिक्ट से जोड़ा है इसने। अच्छा, कुल्लू डिस्ट्रिक्ट को लाहौल स्पीति डिस्ट्रिक्ट के साथ जोड़ा है। एकटा डिस्ट्रिक्ट और ना डिस्ट्रिक्ट के साथ कनेक्ट करे छे, एटा कुल्लू के लाहौल स्पीति के साथ कनेक्ट करे छे। दूसरा अलग डिस्ट्रिक्ट के जब बर्फ पड़ती थी ना तो ये लोग बेचारे 6 महीने के लिए पैक को जाते थे। अच्छा, कोई गाड़ी कोई साधन कुछ नहीं मिलता था इनको। अच्छा, तो अब इस टनल बनने की वजह से बर्फ चाहे जितनी मर्जी पड़ती रहे लोग आना जाना মানুষের যেতে পারছে। ইনস্ট্রাকশনে দেওয়া আছে যে 60 কিলোমিটার পার আওয়ারের বেশি কেউ চালাবে না। সবকটা গাড়ি একটা সেম স্পিড মেনটেন করছে, এই জন্য সবকটা গাড়ির মধ্যে একটা ইকুয়াল গ্যাপ আছে। 50-60 মধ্যে সবাই মেনটেন করেছে স্পিডটা। এখানটা তোমরা দেখতে পারবে মেনটেন স্পিড অফ 40, মানে এখানটা একটু স্পিড কমাতে বলেছে। এক্সিট পয়েন্ট নিয়ে আসবে বলে মানে স্পিডটা মানে কম করতে হয়েছে, যদি 60 ছিল এখন 40 হয়েছে।
देखते ही पाचे एग्जिट पॉइंट है। জায়গাটা আর্টিফিশিয়ালি স্নো ক্রিয়েট করা হচ্ছে, দেখো পুরো এটা আর্টিফিশিয়াল একটা স্নো গ্রাউন্ড করা রয়েছে। আমার তো ইচ্ছা ছিল এখানেই করে নিই, বাট ও বলছে মেন জায়গাটা যাবে না, যেখানে অরিজিনাল আছে। আর্টিফিশিয়াল তো অনেক জায়গায় পাওয়া যাবে, ম্যানমেড ম্যান অনেক জায়গায় পাওয়া যায় গো। হ্যাঁ আইস স্কেটিং রিংয়েই তো পাওয়া যায়। হ্যাঁ ফির আর্টিফিশিয়াল মেকে জানো, হ্যাঁ বেসিক্যালি এটা না এটা আইস স্কেটিং রিং বলতে পারো। এটা এই রাস্তাটা দিয়ে হেঁটে এই ব্রিজটাকে বলতে চন্দ্র ব্রিজ, যাওয়ার সময় দেখেছিলাম চন্দ্রা ব্রিজ। দেখ একটা জিনিস দেখা তোমরা, যেখানে জায়গায় অল্প অল্প লেয়ার রয়েছে না, জলের অলরেডি ফ্রিজ হতে শুরু করেছে এখানেও। এটা এই কক্সার রিভারটা, এই যে অটল টানেলের গেটটা বাবু, এই মাউন্টেনটার ভেতর দিয়ে কেটে 9 কিলোমিটারের একটা ব্রিজ, আর এখন আগে আগে হাঁটছে। অ্যাকচুয়ালি বুঝতে পারছি না স্নো পয়েন্টে যেতে পারবো কি না, স্নো পয়েন্টে গেলে তো এখন অলরেডি 3টে বাজে, মানে এখানে 3টেটা মনে হচ্ছে যেন সন্ধে 5টা বাজে এমন ওয়েদার। এই যে ও এখানে রয়েছে, ও আরও একটু হাঁটবে বলছে রিচটা দিয়ে, কেন ড্রাইভার দাদাকে পাচ্ছি না বলছে। এই যে এই পোর্শনগুলো দেখছো, এগুলো মোটামুটি বড় জমে আছে দেখো। দেখছো এই সাইডগুলো, এই সাইডগুলো দেখো পুরো বরফ জমে আছে। এটা চন্দ্রব্রিজের ওপর দিয়ে আমরা হাঁটছি, এটা দিয়ে আসার সময় এসছি, এটা দিয়ে অর্জন টানেল যে কানেক্টরটা, এটা এই ব্রিজটা কক্সার নদীটা এখান থেকে ক্রস করে টানেল থেকে বেরিয়ে 9 কিলোমিটার রেঞ্জের লেন্থ একটা টানেল। মানে এটা এখন এই টানেলটা এখানকার মানুষের লাইফস্টাইলের জন্য, মানে লাইফস্টাইলটাকে অনেকটা আপগ্রেড করে দিয়েছে, বিকজ বুঝতেই পারছো একটা কমিউনিকেশান না থাকা, পুরো বরফ পড়ার পর মানে এখনই আমরা পারছি না, এখানে এতটাই ঠান্ডা, এখানকার মানুষজনে ডেফিনেটলি প্রচুর স্ট্যামিনা বলতে হবে। যাই হোক যেটা বলছিলাম যে কমিউনিকেশনের গ্যাপটা যদি না থাকে সেই জন্যই এই টানেলটা তৈরি হয়েছে। আর এটা মানে এখানকার মানুষের জন্য, মানে যেটা কথা বলে বললাম, তাদের লাইফস্টাইলটাকে প্রচুর আপগ্রেড করে দিয়েছে। কমিউনিকেশন না থাকলে দেখবে প্রবলেম তো ডেফিনেটলি রাইজ করবে না। মেবি দেখো এখানে একটা কানেক্টর ব্রিজ আরও তৈরি হয়েছে, দেখো বেসগুলো অলরেডি রয়েছে, জেসিবিও কাজ করছে। এই যে এইটার সাথে বোধ হয় স্ট্রেটলি কোনো একটা কানেক্টর ডিরেক্ট যাবে, এইখান থেকে তো ঘুরে রাস্তাটা দিয়ে আসতে হচ্ছে। হ্যাঁ সিটি অনেক বেশি ডেভেলপ করছে, তো হোপফুলি পরে যখন আবার আসবো বা তোমরা যখন আসবে তোমরা আমার সাথে শেয়ার করো, আমি আবার পরে এলে আবার যখন নতুন হয় তো মানালিতে আরও অনেক কিছু নতুন পাল্টাবে, মানে অনেক কিছু নতুন আসবে, তো তখন দেখবো, এখন আপাতত কিছু ফটো শ্যুট করে নেবো। দেখো টানেল থেকে আবার ব্যাক হচ্ছে ওই কক্সার রিভারটা দিয়ে যেখান থেকে এলাম, ঠিক আছে এখান দিয়ে এখন ব্যাক করবো। মানে ফেসলে কথা বলতে পারছি না, আমার নিশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে, এত ঠান্ডা, মানে নাকি পুরো বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে। দেখো টানেলটা পুরো খালি, এখন যাওয়ার সময় আরও বেটার, বিকজ যাওয়ার সময় ভিডিওটা ওর ফোনে করা রয়েছে, আমার না ফুল লেন্স ফোনের আগেও বলেছে ইনস্টা একটু প্রবলেম করছে, তো এখন তো কোনো অপশান নেই আমার কাছে। তো এটা দেখো ওর ফোনটা সুইচ অফ হয়ে গেছে, এত ভিডিও করেছি আমি, এখন চার্জে দেওয়া রয়েছে গাড়িতে। তো টানেলটা দেখো আমি পারছি যতটা পারছি, তো যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়েছি, এখানটা জাস্ট রিটার্ন করছি সেটা আমি তোমাদেরকে দেখালাম। অ্যান্ড মেবি স্নো পিক যেটা বলছিলাম যে স্নো পয়েন্টে যাবো, ওখানে মাউন্টেন বাইক করে যেতে হয়, তো মাউন্টেন বাইক করে তোমরা যেতে পারো,
তো রেট এখানে রেট সব কিছু যে ফিক্সড, তো আমি ওখানে গিয়ে দেখে নেবো কী রেট আছে, জানিয়ে দেবো তোমাদেরকে। তো ওটা করেই যেতে হবে। এবার আমি জানি না এখানে একটা ব্যাপার কি, তো এটা সব জায়গাতেই আছে, তো তোমাকে টিকিটটা আগে করে নিতে হবে। এবার হর্স রাইডিংয়ের সময় সেম হয়েছিল, টিকিট টিকিট কিনে নেওয়ার পর আমার মধ্যে আমি যাবো না, তো এখন আমি রিক্সটা নিতে চাইছিলাম না। তো তাও ওর বললো যে না চলো, কিছু হবে না চলো, মানে আমার বেসিক্যালি প্রচণ্ড ভয় লাগছে, কারণ হাই পিক বা খুব হেভি স্নো, ভয় লাগে তাহলে ব্যাক করে যাবো আমি, মানে নিতে আসি এখন বলছে যদি ভয় লাগে ব্যাক করে যাবো। তো আমি জানি ওর ভীষণ ইচ্ছে আছে ওইটা দেখার, ওইটা রাইড করার। তো এনি অ্যাক্টিভিটিস আমি আগে থেকেই বলছি, ওই অ্যাক্টিভিটিস আমি তোমাদেরকে দেখাতে পারবো না, বিকজ আমি আমি ওটা করতে পারবো না, মানে আমার প্রচুর ভয় লেগেছে। আগের দিন করেছি কিছু অ্যাক্টিভিটিস, অ্যাডভেঞ্চার যা আছে যেটুকু আমার জন্য পসিবল ছিল সেটুকুও করেছি। এইটা স্নো স্কি মানে এগুলো পারবোই না, বিকজ ইউটিউবে প্রচুর এরকম ভিডিও আছে, প্রচুর অ্যাক্সিডেন্টাল ভিডিও আছে, তো আমার ওই আমি মেন্টালি এতটা স্ট্রং নই। এনি হাও তো দেখি যাই, কতটা পারবো জানি না, তো আপাতত দেখছি। ড্রাইভার দাদা বলছে বলছে কোনো একদম সেফ আছে, কিছু ব্যাপার নেই, তো গিয়ে দেখি। তো এখন আর এটা কন্টিনিউ করছি না, তোমরা অলরেডি টানেলটা দেখেছো, এটা 9 কিলোমিটার টানেল দিয়ে শুধু শুধু তোমরাও বোর হবে আর আমি এখানে কন্টিনিউ কথা বলতে থাকবো, তো এটা দরকার নেই। এই টানেলটা তোমরা দেখেছো, এখন রিটার্ন করছি একেবারে ডিরেক্ট স্নো পয়েন্টে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। ওকে, তো এখন টাটা।